सनिका सनिका अरे ओ सनिका सभी को सभी प्रणाम है तब चरणी सनिका बोलो তুমি আমার কত খেয়াল রাখো বলো তো তুমি আমার মঙ্গল কামনার জন্য মা হরগৌরীর পূজা আরাধনা করছো ঠাকুর আজ আমি পূজায় বসেছি তোমায় ভালো লেগেছে তাই না সত্য তুমি যদি আমার মঙ্গল কামনার জন্য মা চণ্ডীর পূজা করো কেন আমার মন প্রসন্ন হবে না আমি বড় আনন্দিত যে তুমি এই চপলার মঙ্গল কামনার জন্য তুমি আজ মা হরগৌরীর পূজোতে আরাধনা করছো না গো না আমি ওই হরগৌরীর পূজা তো করি না হরগৌরীর পূজা করো না না তাহলে তুমি কোন দেবদেবীর পূজা করছো সনিকা আমি এক নতুন দেবীর পূজা করছি গো স্বামী নতুন দেবী এই ত্রিভুবনে আমার নতুন দেবী কোথায় থেকে এলো সনিকা সেই নতুন দেবীর নাম কি সেই দেবী যদি নাম তোমার কর্ণে তুলে নি তোমার হৃদয় শীতলা ঠাকুর সেই দেবীর নাম আমি উচ্চারণ করব তবে কি কথা বলবো বলো ওই দেবীর পূজায় আমি একা একা বসে করছিলাম আমার ভালো লাগে না গো। তাই আমার ইচ্ছে তুমি আমার ডান পাশে বসে চলো না ওই দেবীর পুজো আমরা দুজন মিলে করি সনিকা অবশ্যই সেই দেবীরই আমি পুজো করব তুমি এখন এতক্ষণ ধরে একাই পুজোতে আরাধনা করছিলে হ্যাঁ এবার আমরা স্বামী স্ত্রী যুগল রূপে সেই দেবীর পুজো করব স্বামী চলো তবে জানো ওই আমি পুষ্প বেশি আনতে পারিনি গো আর ওই পুষ্প মা আমার পছন্দ করে না যেই পুষ্প মা আমার পছন্দ করে সেই পুষ্প আমি তার চরণে দিতে পারিনি তাহলে কিভাবে দেব সেই মায়ের চরণে পুষ্পাঞ্জলি এসো এসো আমরা দুজন মিলে মায়ের পুজো করি বেশ ও আস্তিক সমনির মাতা ভোগিনী মা সুখী সদা দাঁড়াও সনিকা দাঁড়াও কোন দেবীর তুমি পূজা করতে চলেছ সেই দেবীর নাম কি সেই দেবীর কি পরিচয় তুমি যতক্ষণ না আমার সম্মুখে প্রকাশ করিবে যতক্ষণ আমি নিজ কর্ণে না সংসার করব সেই দেবীর নাম সেই দেবীর চরণে আমি পুষ্প জল দেব তবে আমার নাম প্রকাশ করতে হবে তাই না সত্যই ওগো ঠাকুর সেই দেবীর নাম হচ্ছে মা মনসা। তবে তুমি মনসার পুজো করছো সনিকা কেন তুমি বড় ভুল করতে চলেছ আমার এই রাজপ্রাসাদে কি ভুল বললা সেই পুজো প্রাণীর পুজো তুমি আমার নিজ গৃহে তুমি ঘটিয়া নির্মিত করেছ বড় ভুল করতে চলেছ সনিকা এই ঘাট সম্মুখ থেকে আমার ফেলে আসো না হলে এই ঘাট আমি চূর্ণ বিচূর্ণ করে দেব সনিকা চলে যাও তুমি আমি তোমার অনুমতি দাও সেই দেবীর আমি ঘর বসেছি সেই দেবীকে আমি ঘর থেকে নিয়ে এসেছি আমি তো পারবো না তাকে আমার করে ফেলে দিতে সরে যাও
না হলে তোমার গায়ে আমি হাত তুলতে বাধ্য হব। তুমি আমার স্বামী, তুমি আমার যত আঘাত করো না কেন ওই দেবীকে আমি রক্ষা করতে পারবো না। নাই শুনবে মরি কথা, নাই শুনবে মরি কথা। ওই ঘর বাড়ি আপনি না তোমার চলে তুমি ফেলে এসো, না হলে সেই ঘরে আমার হাসপাতাল বাড়ি দিয়ে আমি চূর্ণ করব। শুনবে না, শুনবে না, শুনবে না। বলো কি চাও তুমি? তুমি এখানে কি করতে এসেছো? আজ তোমার হাতে পুজো নিতে চাইছো। পুজো পুজো দেবা দেবা পুজো দেবা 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 পুজো দেবো তোমার আমি আমার ঘরে অবশ্যই তোমার পুজো করিব। যে দেবীকে দিব আমি বিশ্ব বাজারে বিশ্ব স্বীকৃতি, সেই দেবীকে আমার একবারে আমি নয়নে দেখি। দেখা তোমার রূপ, দেখা তোমার শৈল, যেই রূপে মধ্যে আমি তোমার পূজা করিব। ঠিক কি চাও? অবশ্যই ঠিক কি চাও? দর্শন করে চাও, দর্শন করো শিবরাত্রি পদ্মাবতী সেই রূপ। এই সোনার চম্পকটা করে হবে তোমার মঙ্গল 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 মঙ্গল। কি আমার মঙ্গল করবে তুমি এই আদম চন্দ্র সদাগরের জীবনে? বলো তুমি কি আমার মঙ্গল করবে? তোমার আমি পুষ্পাঞ্জলি দেবো। বলো বলো বলো। শুনেছা আজ যদি তোমার চরিতা পুষ্পজল তোমার সোনার চম্পকটা করে সোনার হয়ে থাকবে, আমি না তোমার সোনার চম্পকটা করি এই মঙ্গল করবে তুমি। আচ্ছা তুমি নাকি শিবনন্দিনী? আমি শিবনন্দিনী। তাহলে তোমার প্রাণ উৎসব অন্ধ কেন?
বিমাতা বিমাতার কপালে পড়ে বাম নয়ন হয়েছি আমার অনন্ত। তাই তো যতদিন না দেবে তুমি মম চলে পুষ্প জল, ভাবনা আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। আরে কালী কালী তোর চরণে নাহি কোনদিন পুষ্পাঞ্জল, যেই হাতে আমি বুঝেছি দেবশুল বাণী, সেই হস্তে বুঝবো না তোর মতো চালুর বাণী। যেই হস্তে বুঝিয়ে আছে তুমি দেবশুল বাণী, সেই হস্তে করবে বুঝি তুমি নাগের চরণ। মরিয়া মরিয়া যাবো শয়তান, তবু আমার চরণে কোনদিন নাহি দেবে এই চন্দ্র সদাগর পুষ্পাঞ্জল। যেই মুখে তুমি কানে বলে সম্ভাষণ করো, সেই মুখে তুমি আমাকে শত শতবার মা বলে ডাকবে চাও। চলে যায় আমার চঞ্চলা নগর থেকে নারায়ণ তালের আঘাত দিয়ে তোর পুরো দেহ হয়ে আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো। কচুরি করে থাকি চাঁদে মধ্যে তো বাতাস হয়, তাই তো তোমার হাতে কুচুরি মারা সহায়। প্রচুর বড় ঠাকুর তুই চ্যান্ডেল খাস সর্বদেবী এসে মানে চন্দ্রপতি সদাগরের হাতে পুজো চায়। এই চায় ভুলে যেও না, ভুলে যেও না চাঁদ, আমি সেই বিনন্দিনী পদ্মাবতী। তুমি পদ্মাবতী নয়, তুমি হচ্ছে কুচক্রী কালী। যেই মুখে তুমি আমাকে কানে বলে সম্ভাষণ করছো, কোটিশ্বর পুত্র তুমি এতই দর্প করো, না হলে তুমি আমার কি করিতে পারো? বিমাতা হেমকাল দৃষ্টি দিয়েছে বলে এত তোমার দর্প, এত তোমার অহংকার, অহংকার তোমার ছোট বিচূর্ণ করে ফেলছো। আরে আমার পুজো করি আমি আমার হস্ত হর গৌরী, তাই বলে বুঝবো চাঁদা নয় কুচক্রী কালী। তুই আমার পূজা তুই আমার পূজা। দাও দাও একটি বার পুজো দাও, হবে তোমার মঙ্গল চাই। হে সদাগর তুই আমার পূজা। তুই আমার
জেনে রেখো তোমার সোনার চম্পক নগরকে এই বিষাক্ত ছবরে করবে আমি মরুভূমি। এই চাঁদ সদাগর কোনো মনের পুতুল নয় যে তোর বিষাক্ত কথা শুনে এই চাঁদ সদাগর তার চরণে পুষ্পাঞ্জলি দিবে। আমার কাছে রয়েছে মা চণ্ডীর দেওয়া হতার গোষ্ঠী। তোর কত সাহস আছে তুই আমাকে স্পর্শ করে দেখা। আয় আয় কবি আয়। তোর সামনে কথা দিল চাঁদ সদাগর মরিয়া মরে যাবে নিরাশতা। তবুও সদাগর বুঝবে না ওই কুচি খুলি প্রাণীর পুষ্পটা। যে তুই আমাকে চাপ কান এবারে শাসন করবি একদিন না একদিন মহাবলী লুটিয়ে পড়বি। আর যদি হাতে হাতে মনে সাহায্য পুষ্প জল সেই দিন আমি তোকে দেখে সেই দিন আমি তাকে বুঝিয়ে দেবো। কি বুঝাবি? আয় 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 কানি আয় আয় তোর কত স্পর্ধা। আয় আয় পালিয়ে গেলি রে কানি ছাক্কা ছিনারি ঢান্না ভাতারি। তুই যদি কবির হস তোর স্বামী কেন তোকে ছেড়ে গেল? তোর দাম চোখ কেন আন্দা? আয় এই চাঁদ সদাগর প্রতিজ্ঞা